ওয়াটারফল, জলপ্রপাত বা ঝর্ণা যাই বলুন, ভ্রমণপ্রিয় মানুষের সাথে যেন আলাদাই এক সম্পর্ক রয়েছে। এই সৌন্দর্য যেন সবাইকেই মুগ্ধ হতে বাধ্য করে। দেবঘাট ওয়াটারফল এমনই একটি জলপ্রপাত যা সৌন্দর্যে মুগ্ধ হতে প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে বহু পর্যটক ছুটে আসে। দেবঘাট ওয়াটারফল সুরাটের অন্যতম ওয়াটার পার্কের একটি। এর অবস্থান সুরাটের উমরপাড়া গ্রামে। দেব মানে দেবতা আর ঘাট মানে পাহাড়ি পথ। দেবঘাট ওয়াটারফলের নামের মধ্যেই এর সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে আছে। দেবঘাট জলপ্রপাতের জন্য তো অবশ্যই বিখ্যাত, তাছাড়াও এখানকার বন্য এলাকা একে আরও বিখ্যাত করে তুলেছে। দেবঘাট ওয়াটারফলে যাওয়ার রাস্তাটি দুপাশে ঘন জঙ্গলে ঢাকা। যাওয়ার পথে রাস্তার দুপাশের ঘন জঙ্গল, লম্বা গাছ এবং ছোট নদীর সৌন্দর্যে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। এই জঙ্গলে বন্য পশু পাখির কোনো কমতি নেই। ময়ূর, বাঁদর, শিয়াল, এমনকি বাঘ, আরও কত কি। বাঘে থাকলে আপনারও দেখা হয়ে যেতে পারে। আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছেই দেখি অনেক পর্যটক কেউ পায়ে হেঁটে, কেউ গাড়ি চড়ে সৌন্দর্য উপভোগ করছে। দেরি না করে চললাম উপর থেকে দেবঘাট ওয়াটারফলের সৌন্দর্য উপভোগ করতে। সত্যি এ যেন এক স্বর্গ। নিচে নামতে দেখি এক মন্দির। এখানে মহাদেব আর মা কালীর আরাধনা করা হয়। এখান থেকেও ওয়াটারফলের সৌন্দর্য যেন আকর্ষণ করতে লাগলো। আর দেরি না করে কাছ থেকে সৌন্দর্য উপভোগ করতে চলে গেলাম। নিচে যেতেই দেখি ওয়াটারফলের সৌন্দর্যের সাথে একদল পর্যটক পিকনিক করতে ব্যস্ত।
একসাথে দুটো ওয়াটারফল। প্রথম ওয়াটারফলের সৌন্দর্য প্রথমেই উপভোগ করা যাক। এবার চললাম দ্বিতীয় ওয়াটারফলের দিকে। দ্বিতীয় ওয়াটারফলের উচ্চতা প্রথমটির থেকে অনেক বেশি। সবাই দেখি জলে নেমে আনন্দ নিতে ব্যস্ত। একটু কাছ থেকে ওয়াটারফলের সৌন্দর্য উপভোগ করার চেষ্টা। ওয়াটারফলের শব্দ সত্যিই অসাধারণ, মনকে এক আলাদা প্রশান্তিতে ভরিয়ে তোলে। এখানে খাবারেরও বিশেষ ব্যবস্থা আছে। এবার গন্তব্য ইকো ট্যুরিজম সেন্টার দেবঘাট। এখানে পর্যটকদের জন্য রাতে থাকার বিশেষ সুবিধা রয়েছে, সঙ্গে সুন্দর মনোমুগ্ধকর একটি পার্ক রয়েছে। যে
যেতেই দেখি কিছু সময় আগে পার্কটি বন্ধ হয়ে গেছে। অনেক রিকোয়েস্ট করার পর কিছু সময়ের জন্য ভিতরে যেতে দিল। এগুলো পর্যটকদের জন্য থাকার ঘর, সত্যিই অসাধারণ। দেবঘাট ওয়াটারফল দেখার সেরা সময় সেপ্টেম্বর এবং অক্টোবর। এই সময় বৃষ্টি খুব কম থাকে, যা আপনার ভ্রমণ আনন্দকে দ্বিগুণ বৃদ্ধি করতে সাহায্য করবে। দেবঘাট ওয়াটারফল সপ্তাহে 7 দিনই সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ওপেন থাকে। এর মধ্যে আপনি যে কোনো সময়ই দেবঘাট ওয়াটারফলের সৌন্দর্য উপভোগ করতে আসতে পারেন। এবার ঘরে ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে। পাখিরাও যে যার ঘরে ফিরে যেতে ব্যস্ত। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।